ফ্রেন্ডস, ওয়েলকাম টু দিস নিউ ভিডিও। কী করে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং কি করে সেটাকে গ্রো করাবেন, এই রিলেটেড বিভিন্ন প্রশ্ন আমাকে অনেকেই করেছে আমার মেন চ্যানেলের কমেন্ট বক্সে। কিন্তু ওই চ্যানেলটা একটা বিজনেস চ্যানেল, সেই কারণে এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করা এবং এখান থেকে আপনি সমস্ত ইউটিউব এর উপরে ডিসকাশন এবং সেগুলো আমি ওয়ান আফটার ওয়ান ভিডিওতে শেয়ার করব। সো এই চ্যানেলে যদি আপনি প্রথম হন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আপনার কয়েকটা গ্যাজেটস লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে ডেফিনেটলি আপনি ফোন থেকেই ইউটিউবে ভিডিও করতে পারবেন, কারণ এখন ফোনের ক্যামেরা থেকে শুরু করে এভরিথিং অত্যন্ত ভালো হয়ে গেছে, রাইট? সো সেকেন্ড যে বিষয়টা যেটা হচ্ছে যে আপনার একটা ভালো হেডফোন লাগবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনার একটা ভালো হেডফোন লাগবে। তো এক্ষেত্রে ইউটিউব থেকে আমি নিজে দেখেছি যে M1 Boya-m1 বলে একটা হেডফোন আছে, যেটা আমি কিনেছি এবং এরকম একটা হেডফোন আপনি কিনুন এবং তারপরে আস্তে আস্তে আপনি শুরু করুন আপনার ম্যাসিভ যাত্রা। তো চলুন ইউটিউব। ফ্রেন্ডস, আজকে আমরা Boya-m1 যে মাইক্রোফোন, যেটা শুনেছি ইউটিউবাররা ভীষণ রকমভাবে রেকমেন্ড করে, সেই মাইক্রোফোনটা আজকে ফ্লিপকার্ট থেকে ডেলিভারি হয়েছে এবং আমরা এটার আনবক্সিং করব। কেমন শোনাচ্ছে ফ্রেন্ডস আপনারাই বলবেন। আমি জাস্ট এখনই ইনসার্ট করলাম মাইকটা। হ্যাঁ, উইদাউট মাইক কীরকম সাউন্ড ছিল অ্যান্ড উইথ মাইক কীরকম সাউন্ড আসছে সেটা কমেন্ট করে আপনারা জানান, রাইট? তারপরে ডিফারেন্সটা বোঝা যাবে। থ্যাংক ইউ। ইয়েস, দিস ইজ দ্যাট হেডফোন, Boya-m1 microphone. Let's unbox. প্যাকেজিং ঠিকঠাকই মনে হচ্ছে। এখন যে কোনো প্রোডাক্টের অরিজিনাল ডুপ্লিকেট বোঝাটা চাপে, বাট আই থিঙ্ক দিস ইজ অরিজিনাল। লেটস সি হোয়াটস হ্যাপেন। একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে এর সাথে, ইউজার ম্যানুয়াল পরে দেখা যাবে। ইটস ওয়ারেন্টি কার্ড, ইট মাইট বি, ইয়েস ডেফিনেটলি ওয়ারেন্টি কার্ড। আর একটা দারুণ লেদার টাইপসের ব্যাগের মধ্যে, ইয়েস দিস ইজ Boya-m1 মাইক্রোফোন। একটা প্যাকেট আছে, প্যাকেটটার মধ্যে সম্ভবত একটা অডিও জ্যাক দেখতে পাচ্ছি, ক্লিপ রয়েছে। আনবক্স করে দেখে নিই। নয়েজ কন্ট্রোলার, এটার মধ্যে রয়েছে ক্লিপ, এটা অডিও জ্যাক, আর এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাটারি, রাইট? ওকে, আর এই হচ্ছে মোস্ট ওয়ান্টেড, যেটার জন্য এতদিন ওয়েট করছিলাম ফ্রেন্ডস, সেই হেডফোন Boya-m1। তো দেখা যাক কীরকম এটা। আচ্ছা, এখানে ব্যাটারিটা প্লাগ করার রাস্তা রয়েছে। এটাও সিল করা আছে। ব্যাটারি লাগিয়ে দিলাম। এবারে জাস্ট চেক করবো যে উইদাউট মাইক অ্যান্ড উইথ মাইক সাউন্ড অ্যাকচুয়ালি কীরকম হচ্ছে, এটাই দেখার। তার তো ভীষণ বড়, দারুণ ব্যাপার একদম। ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং। তার দেখেই হ্যাপি একদম। হ্যাঁ, আচ্ছা, ক্লিপটাকে লাগিয়ে নেব। ওকে, দারুণ বড় তার, দারুণ। যাই হোক, মাইক্রোফোনটা একটু চেক করি জাস্ট। উইথ মাইক অ্যান্ড উইদাউট মাইকের সাউন্ড কীরকম আপনারাই বলবেন। আমি এখনই জাস্ট মাইক্রোফোনটা ইনসার্ট করবো। হ্যালো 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 হ্যালো, কেমন শোনাচ্ছে ফ্রেন্ডস আপনারাই বলবেন। আমি জাস্ট এখনই ইনসার্ট করলাম মাইকটা। হ্যাঁ, উইদাউট মাইক কীরকম সাউন্ড ছিল অ্যান্ড উইথ মাইক কীরকম সাউন্ড আসছে সেটা কমেন্ট করে আপনারা জানান, রাইট? তারপরে ডিফারেন্সটা বোঝা যাবে। থ্যাংক ইউ। অ্যান্ড পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স থেকে ভালোই লাগলো সব কিছু। মোটামুটি আই এম হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড। এক্সাইটমেন্টের ব্যাপার এটাই যে প্যাকেজিং দারুণ ছিল, আর তার যে এত বড় হবে, এখানেও দেখুন অনেকগুলো তার এখনও পর্যন্ত আটকানো রয়েছে। জাস্ট অ্যামেজিং অ্যামেজিং, ফ্যান্টাস্টিক।